হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল রিভিউ অ্যান্ড আনবক্সিং। অনেক দিন পর আমি একটা রিভিউর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমি ফ্লিপকার্ট থেকে একটা মিক্সার অর্ডার করেছি, তাদের ডিসকাউন্ট ছিল, খুবই কম দামে আমি পেয়েছি এই মিক্সারটা। আপনারা যদি চান তাহলে আমি ডেসক্রিপশান বক্সে এর লিঙ্কটা আপনাদের দিয়ে দেব। আনবক্সিং আমি শুরু করে দিয়েছি। খুব ভালোভাবেই প্যাকিং করা আছে ফ্লিপকার্ট থেকে। প্রত্যেকবারই আমি যতবারই জিনিস অর্ডার করেছি ততবারই খুব সুন্দরভাবে প্যাকিং করে দেয় যাতে জিনিসটা নষ্ট না হয়। আমার কাছে গতকাল এই অর্ডারটি সাপ্লাই হয়েছে এবং আজ আমি আপনাদের ভিডিও করে রিভিউগুলো দেখাবো। তো বন্ধুরা, এটা টাকার হিসাবে কোনো রিভিউ আপনারা ভাববেন না, আমি ডিসকাউন্ট পেয়েছি তাই মিক্সারটা আপনাদের সাথে শেয়ার করছি। তোমরা ভিডিওটা দেখতে দেখতে আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা যারা আমার ভিডিওতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও। অনেক চেষ্টার পর আমি বক্সটা খুলতে পেরেছি। বক্সটা খুলতেই দেখলাম ভেতরে সত্যি একটা মিক্সার আছে আর দুটো মিক্সার বোল আছে। যেরকম প্রত্যেকটা মিক্সারের মধ্যেই থাকে দুটো বোল, অনেকটাতে জুসার থাকে কিন্তু আমার এতে জুসার নেই। আমার যেরকম দাম সেরকম জিনিসই আমি পেয়েছি। দুটো মিক্সার বোলের ঢাকনা রয়েছে, এগুলো প্লাস্টিক মেটেরিয়াল, এগুলো আমি আপনাদের পরে দেখাচ্ছি ভালোভাবে। অন্যদিকে আমি প্রথমে মিক্সারটা দেখে নেব সব দিকটা ঠিকঠাক আছে নাকি, কোনো দিকে ডিফেক্ট আছে নাকি। সমস্ত দিক ভালোভাবে ঘুরিয়ে টুরিয়ে দেখলাম, না কোনো রকম কোনো ডিফেক্ট নেই, ভালো জিনিসই আমাকে ফ্লিপকার্ট সাপ্লাই করেছে। মিক্সারের নিচটা দেখতে অনেকটা 5 স্টারের মতো এবং দেখতেও খুবই সুন্দর, রেড আর হোয়াইটের কম্বিনেশনের, এবং যে সুইচগুলো আছে তাতে অনেক রকম লেখা আছে, সেগুলো আমি আপনাদের খুব পরে দেখাচ্ছি। প্রথমেই আমি আপনাদের মিক্সার বোলের উপরের যে ঢাকনাগুলো আমি বলছিলাম প্লাস্টিক মেটেরিয়ালের, খুবই হালকা, অতটাও ভারী না বা শক্ত না। বেশি জোরে যদি চাপ দেওয়া হয় তাহলে কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে। অন্য যেসব ছোট আর বড় মিক্সার বোলগুলো ছিল খুবই ভালো, একটা ছোট মানে সাধারণ দিনের যে মিক্সারে পেস্টগুলো করা হয় ঠিকঠাকই আছে, আর অন্যটা বড় মানে জুস টুসও আপনি লস্যি টস্যি বানাতে পারবেন। আর মিক্সারটাও দেখতে চারিদিকে খুবই সুন্দর এবং কাজও কিন্তু খুব ভালোভাবে হচ্ছে। যে সুইচগুলো আছে লো হাই মিডিয়াম সব অপশানই দেওয়া আছে এবং খুব সহজভাবেই ঘোরানো যাচ্ছে। আমি যে তারটা ছিল সাদা রঙের সেই জ্যাকটাও কিন্তু খুবই ভালো, কোনো ডিফেক্ট নেই, মানে জিনিসটা আমার খুবই পছন্দ হয়েছে। যে চারিদিকে গোল করে আছে সেগুলো এয়ার পাস হওয়ার জন্য আছে, যে লাল রঙের বোতামটি আছে সেগুলো যদি মিক্সার কোনো রকম সমস্যা হয় সেটা পিন আপ করে দিতে হবে। আমি আপনাদের আগেও বলেছি আর এখনও বলছি, আমি কোনো একটা নামি দামি কোম্পানির কোনো মিক্সার অর্ডার করিনি। আমি যে সিম্পল ডিসকাউন্ট পেয়েছি সেই অর্ডারই করেছি। আমি আপনাদের ডেমোটা দেখিয়ে দিন কীভাবে আমার মিক্সারটা খুব ভালোভাবে চলছে। প্রথমে জ্যাকটা দেখলাম খুব শক্তপোক্তই আছে, স্টার্ট করে যখন আমি বোতামটা অন করলাম, সুইচ অন করলাম, দেখলাম খুব ভালোভাবে মিক্সারের যে ভেতরের যে এটা আছে সেটা কিন্তু ভালোভাবেই ঘুরছে এবং ভালোভাবেই খুব সহজেই স্টপ হয়ে যাচ্ছে। আমি তারপরে মিক্সারে কিছু দিয়ে পেস্ট করেও দেখেছি, খুব ভালো পেস্ট হয় এবং অসাধারণ। ডিসকাউন্টের মধ্যে এটা একদম অতুলনীয়।